जय गुरु। शुरू हलो दूत दीप्ति अनुष्ठान। आज के दूत दीप्ति अनुष्ठाने आपनारा सुनबेन सोरियासिस एक दुरारोग्य व्याधि। आज के दूत दीप्ति अनुष्ठाने विशेष निवेदन सोरियासिस एक दुरारोग्य व्याधि। लिखेछेन डॉक्टर सदाप्रिय बसु एमडी डीपकार अध्यापक रंजन रश्मि विभाग एनआरएस मेडिकल कॉलेज कोलकाता। सोरियासिस बा चलती कथा सोराइसिस एक जटिल चर्म रोग जा बहु मानुषेर जीवन के सत्य दुर्विषह करे तोले। एक समीक्षा देखा गेछे भारतवर्षे प्राय एक कोटी लोक कम बेशि ए रोग प्रति बच्चर आक्रांत है। चिकित्सार माध्यमे अनेकटा नियंत्रित होलेओ कयेक कोटी मानुष ए रोगेर समस्याय भोगेन। अनेकेई भोगेन बच्चरेर पर बच्चर, अनेके सारा जीवन। दुरारोग्य ए रोग मोटी छोआचे नय, मानसिक अशांति और उद्वेगेर कारणे ए रोगेर ह्रास बृद्धि घटते पारे। चामड़ाय विशेष धरनेर लालचे छाल उठा बा चामड़ा उठार मतो परिवर्तन देखेई ए रोग निर्णय करा जाय। अनेकेर माथाय चूलेर नीचे चामड़ा खसखसे पुरु, छाल उठा उठा धरनेर हये जाय, अनेक समय रक्त पड़े, कोनोई हाँटू गोड़ालीर चामड़ाय छाल उठा, रक्त पड़ा इत्यादिर समस्या अनेकेर जीवनयात्राके करे तोले जटिल थेके जटिलतर। ए रोग निर्णयेर जन्य रक्त परीक्षा, एक्सरे इत्यादि प्रयोजन बड़ एकटा हय ना, जतक्षण ए रोग चामड़ार मध्येई सीमाबद्ध थाके। तबे विशेष विशेष क्षेत्रे जखन शरीरेर अस्थिसन्धि क्षतिग्रस्त हय तखन एक्सरे ओ अन्य परीक्षा करार प्रयोजन पड़े। अस्थिसन्धि माने जयेंट आक्रांत होलेई सेई अवस्थाके सोरियाटिक आर्थ्राइटिस बला हय। सोरियासिस रोगे त्वकेर बाइरेर दिकेर आस्तरण बा एपिडार्मिन लेयार एर विशेष धरनेर कोष एर संख्या बृद्धि पाय, फले सेई आस्तरण पुरु हये जाय। एई पुरु त्वकेर स्तर बा स्केल अनेकटा रूपोली धरनेर बा सादाटे रंगेर हये थाके। एई विशेष धरनेर चामड़ार परिवर्तन जाके परिभाषाय सिल्भेरी ह्वाइट मिस्कोवा स्किन बला हय। देखे सोरियासिस रोगेर निर्णय करेन चर्मरोग विशेषज्ञरा। साधारणत एई परिवर्तन विशेष समय बाड़े, आबार अनेक समय चिकित्सा छाड़ाई कमे जाए। मानसिक अशांति बा उद्वेगेर जन्य एर वृद्धि घटते पारे। देहेर विभिन्न अंशेर चामड़ार परिवर्तन अनुयायी एई रोगके प्लाक सोरियासिस, स्क्याल्प सोरियासिस, नेल सोरियासिस बला हय। एई रोगेर कोर सठिक कारण एखनो जाना जायनि, तबे जेनेटिक बा वंशगत कारणेर कथा विशेषभाबे धरा हये थाके। एई रोगके प्रधानत अटो इमिउन रोग हिसाबे परिगणित करा हय। निजेर शरीरेर देहेर विशेष कोषेर बिरुद्धे अन्यान्य कोषेर विपरीत क्रियार फले त्वकेर विशेष स्तरेर नीचे अवस्थित रक्तनाली ओ संलग्न कोषेर अनियंत्रित बृद्धि एई जटिल चर्मरोगेर अन्यतम प्रधान कारण। এই অনিয়ন্ত্রিত বৃদ্ধির ফলে কোষের মধ্যে অবস্থিত নিউক্লিয় প্রোটিনের বিপাকীয় কার্য ত্বরান্বিত হয়। এই নিউক্লিয় প্রোটিনের বিভাজনের ফলে উদ্ভূত অ্যাসিড
ইউরিক অ্যাসিড হিসাবে মূত্রের সাথে নির্গত হয়। মূত্র পরীক্ষা করে এই ইউরিক অ্যাসিডের পরিমাণ নির্ণয় করা হয়। এই রোগের চিকিৎসার ক্ষেত্রে ত্বকের উপরে স্টেরয়েড জাতীয় মলম ব্যবহার করা হয়। অনেক সময় আক্রান্ত অংশে স্টেরয়েড ইঞ্জেকশন দেওয়া হয়। এই রোগে মুখে স্টেরয়েড ট্যাবলেট বা শরীরে স্টেরয়েড ইঞ্জেকশন দেওয়া উচিত নয়, তাতে হিতে বিপরীত হতে পারে। স্টেরয়েড ছাড়া মেসোট্রেক্সেট নামে ঔষধ ব্যবহার করা হয় কেমোথেরাপি হিসাবে। আক্রান্ত অংশে কোল্টার থেকে প্রাপ্ত ঔষধ ব্যবহার অনেক ক্ষেত্রে কার্যকরী হয়। সূর্যরশ্মির বিধিসম্মত ব্যবহারে অনেক সময় সোরিয়াসিস নিরাময় হয়ে থাকে, যাকে পরিভাষায় ফটো কেমোথেরাপি বলা হয়। এই পদ্ধতি প্রথমে সোরালেন বা মিথক্সালেন খাইয়ে রোগীকে নির্দিষ্ট সময় ধরে সূর্যরশ্মির সামনে রাখা হয়। অনেক সময় বিশেষ ধরনের যন্ত্রের সাহায্যে নির্দিষ্ট কম্পাঙ্কের আল্ট্রাভায়োলেট রশ্মি রোগীর দেহে প্রয়োগ করা হয়, যাকে পরিভাষায় বলা হয় হাই ইনটেন্সিটি লং ওয়েভ আল্ট্রাভায়োলেট লাইট। এই চিকিৎসা পদ্ধতিকে পিউভা বা সোরেলেন আল্ট্রাভায়োলেন্ট অ্যাপ্লিকেশন বলা হয়। সাধারণত জটিল ও দীর্ঘমেয়াদী রোগীর ক্ষেত্রেই এই পদ্ধতিতে চিকিৎসা করা হয়, কারণ আল্ট্রাভায়োলেট রশ্মি থেকে ক্যান্সার হবার সম্ভাবনাও থাকে। অগ্নাশয়ের বিশেষ ধরনের অর্বুদ বা টুমোর, যাকে পরিভাষায় গ্লুকোগনোম বলা হয়, তা থেকেও সোরিয়াসিসের মতো ত্বকের সমস্যা তলপেটে, পা, মুখ ও উরুসন্ধির পাশে হতে পারে। সেই ক্ষেত্রে টিউমার অপারেশন করলে রোগ সম্পূর্ণ নিরাময় হয়। সোরিয়াসিস রোগে আক্রান্ত রোগীদের শতকরা 5-10% রোগীর অস্থিসন্ধির প্রদাহ হয়ে থাকে। এদের মধ্যে 10-15% রোগীর ত্বকের প্রদাহের আগেই অস্থিসন্ধি সমস্যা হয়। হাত ও আঙ্গুলের হাড় অস্থিসন্ধিতে সমস্যা সবচেয়ে বেশি হয়। অনেক সময় নখের কোণাগুলি ক্ষয়ে যেতে থাকে। হাত বা পায়ের আঙ্গুলের মধ্যে অবস্থিত অস্থিসন্ধি বা ইন্টারফলেঞ্জিয়াল জয়েন্ট এর ক্ষয় বিশেষভাবে পরিলক্ষিত হয়। হাত পায়ের এক্সরে করা হলে এই পরিবর্তন দেখা যায়। অনেক সময় ক্ষয়ে যাওয়ার অংশের পাশে নতুন হাড় গজায়। কিছু কিছু ক্ষেত্রে অস্থিসন্ধি পরস্পর জুড়ে যায়। এক্সরে করলে এক বিশেষ ধরনের বিকৃতি দেখা যায়, যাকে পরিভাষায় পেন্সিল অ্যান্ড কাপ ডিফর্মিটি বলা হয়। অনেক সময় আঙ্গুলের হাড় ফুলে বিকৃত হয়ে এক বিশেষ ধরনের চেহারা ধারণ করে থাকে। পরিভাষায় বলে সসেজ ডিজিট। অনেক সময় শিরদাঁড়ার পাশে হাড় বৃদ্ধি এবং কোমরের হাড়ের প্রদাহ রোগীর হাঁটা চলা করার ক্ষেত্রে বিশেষ সমস্যা সৃষ্টি করে। সময় মতো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধ ও সূর্যরশ্মি বিধিসম্মত ব্যবহার করে এই রোগকে নিয়ন্ত্রণ করা যায়। সম্পূর্ণ নিরাময় করা কঠিন হলেও রোগের প্রথম অবস্থা থেকে বিধিসম্মত চিকিৎসা ও স্বাস্থ্যের নিয়ম মেনে চলাই এই জটিল রোগ নিয়ন্ত্রণের উপায়। এখানেই আমাদের বিশেষ আলোচনা সোরিয়াসিস, এক দুরারোগ্য ব্যাধি, চর্মরোগ শেষ হলো দ্রুততৃপ্তি অনুষ্ঠান, এবং আমার কথা এখানেই বিরাম দেব। শুধু বলার, এই অনুষ্ঠানটির সাহায্যে যদি আপনার বিশেষ জ্ঞান হয়, তাতে যদি আপনারা ছোট্ট কোনো সমস্যায় আতঙ্কিত না হয়ে সঠিক পথ অবলম্বন করেন, তাহলেই আমার
এই প্রচেষ্টা সার্থক বলে মনে করব। পরিশেষে পরমপিতার আতুল চরণে আপনার সুস্থতা প্রার্থনা করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।